राज्य नेता कमरेड राहुल घोष युव आंदोलन नेता पूर्व प्रामाणिक सह जरा लड़ाकू मानुषा उपस्थित आज सबा के लाल से जरा भय कापे तारा पुलिस छाता तलाय सन्त्रास करछे आर जारा लड़छे तारा लाल झंडा निये मैदान दाड़िये आछेन तारा बोलेन आपनारा केन लड़ते हच्छे ओरा बोलेछिल ना सब हाते काज देबे सब पेटे भात देबे 2011 तृणमूल कांग्रेसेर एटाई तो स्लोगान छिल ना कि स्लोगान छिल गणतंत्र नय गणतंत्र चाय। इतना आसानी से आपका बोला हुआ स्लोगन तो हम लोग भूलने नहीं देंगे। यह और बात है कि तृणमूल मुंह से बात करता है या किसी और जगह से बात करता है, हम लोगों को ठीक करना पड़ेगा। घर नहीं घर आवास योजना घर देवे बोले ठीक करे थे जिसे प्रधानमंत्री मोदी जी 2022 तक पूरा भारतवर्ष का सभी का छत में घर में तारा बाड़ी हो पश्चिमबंगे कत मानुष 10 कोटी यदि गरीब लोग गुणे शेष करते ना पारा जाए ताले कम पक्षे 2 कोटी लोक के बाड़ी दीते हैं। कत बाड़ी देवे बोलो 11 लक्ष बाड़ी देवे 10 कोटी पश्चिमबंगे 11 लक्ष बाड़ी देवे। तृणमूल लिस्ट कर लो 49 लक्ष सवार नामे लिस्ट जे घुष देवे तार बाड़ी लिस्ट तार नामे तालिकाते तार नाम उठे होयेछे ना होयेछे तो घुष दिए चे तार नाम तालिकाते उठे चे ताले जे घुष दिलो से अन्याय करे चे से बाध्य होये चे कारण गोटा पश्चिमबंगे बिना घुषे तृणमूल डेथ सर्टिफिकेट भी नहीं छोड़ता है। और घर छिलो ना पूर्व मेदिनीपुर अर्जुना बीबी एकटा चिपल छावनिर घरे थाकतो तृणमूल लोकरा इसे छवि तुले नहीं गेछे ताओ लिस्टे नाम करे दे लाल झंडा बोलो जे कार कार बाड़ी नहीं सबाई मिले एक साथे आसो तृणमूल के चीनी ना वीडियो साहेब तो सरकारी लोक ना कि चाकरी करते इसको वीडियो साहेब तो मानुषेर टाकाय तार वेतन है वीडियो चाकरी तो 60 बछर बयस है ताहले वीडियो निश्चय ठीक काज करबे निरपेक्ष काज करबे वीडियो की कर लो वीडियो का से गलो लिस्ट लिए वीडियो पुलिस तक करिए दिलो वीडियो ऑफिसर बाहर जाते मानुष भीड़ करे वीडियो ऑफिस से डिपुटेशन दीते ना पाए जो एक घर के लिए गया था उसका आंचल खींच के मीडिया के सामने उसको पीटा गया नाम अर्जुना बीबी टांगते टांगते पुलिस स्टेशन नहीं गया लॉकअप भेतरे भरे अर्जुना बीबी के पेटाल पिछुनी खेते खेते एक घर जो घर प्राप्त छो घरटार जन पिछुनी खेते खेते अर्जुना बीबी जब बोली कि हमको थोड़ा सा पानी दे दीजिए तो पुलिस दाड़िए बोलो जो अर्जुना बीबी मुखे मुते दा इतना पश्चिमबंगे पुलिस पुलिस मंत्री नाम की नाम पुलिस मंत्री पुलिस मंत्री नाम की राज्य मुख्यमंत्री निजे पुलिस मंत्री जे पुलिस अर्जुना बीबी आँचल धरे टेने खुले मारल जे पुलिस बोल जो और मुखे मुते दाओ एक जन हाथ तुले बोलू तो से पुलिस शास्ति दिए मुहिदुल के पिटिए खून करलो ना सब चाकरी दाबी गए नवान्न अभिजान करते एसएफआई डीवाईएफआई साथे मुहिदुल के पुलिस ठेले फेले और नीचे सुसाइड करे छे। अब आप लोगों के पास सब लोगों का सवाल है ये ममता बनर्जी किस मुंह से ये तृणमूल कांग्रेस का पार्टी किस मुंह से ये बॉबी हकीम का पार्टी किस मुंह से ये लोग बोलते हैं कि हम लोग मुसलमानों का हिमायत घर है किस मुंह से ना हमारा यह तो गुरु मुस्लिम मानुष नाम बोले अपने भोट चाहिए आसेनी अपनार इच्छा होबे भोट देवें इच्छा होबे ना भोट देवें ना किन्तु निजेर भोटटा निजे दिते जाबें तो जाबें ना निजेर भोट दिते यदि कोई आटकाय कि गो तोमरा रेडे रेडे
ঘরে কুলুপ দিয়ে থামবে নাকি? ঝামেলায় থামবে না? ভাষণ শুনতে এসছো নাকি আমার? ভোটের দিন যদি মনে করো সাথে পাঁচে ঝামেলায় থাকবে না এই আমাদের মা বোনের দিদিরা, তাহলে বাকি পাঁচটা বছর মান সম্মানের সাথে রাস্তায় বেরোতে পারবে কিনা সেটা বন্ধ হয়ে যাবে। তাই সবার আগে আমাদেরকে জানাতে হবে, সবার আগে বুথের সামনে যদি কাউকে পাহারায় বসতে হয় তাহলে আগে মা বোন দিদিদেরকে বসতে হবে। স্বয়ম্বর গোষ্ঠী করে দিয়েছে না তৃণমূল গাদা আমাদের জন্য, মেয়েদের জন্য? আর স্বয়ম্বর গোষ্ঠীতে যে মেয়েগুলোর নাম, তাদেরকে তৃণমূলের মিটিং এ না গেলে স্বয়ম্বর গোষ্ঠীতে লোন পাবে না। সরকার যে লোনের সুদটা ভর্তুকি, সেই ভর্তুকি যত পার্সেন্ট ছিল তার থেকে কমিয়ে এলো। অশোক সে বলতে হ্যাঁ আমি তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, যেন বাবার জমিদারি পয়সা থেকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর উল্টো ধমকানি দিচ্ছে, শাসানি দিচ্ছে, চোখ রাঙাচ্ছে। বলছে আমি যদি না জিতি তাহলে লক্ষ্মীর ভান্ডার তোমাকে কে দেবে? যে সরকারে থাকবে সে দেবে, লাল ঝান্ডা পঞ্চায়েত চালাবে, লাল ঝান্ডা লক্ষ্মীর ভান্ডার। সরকারি প্রকল্প বন্ধ হয় না, কিন্তু সরকারি প্রকল্পের নাম করে তোমার তৃণমূলের ভাইগুলো যে পকেট গরম করছে, ওই পকেট গরম করা তৃণমূলের পার্টিটা লাল ঝান্ডা বন্ধ করে দেবে। তাই ওরা ভয় পাচ্ছে, না দিতে পারলে ব্যাংক গুলো বাউন্সার পাঠাচ্ছে না। বাউন্সার মানে কি? গায়ে গতরে খেয়ে হাত্তা কাট্টা হয়েছে, তোমাকে ভয় দেখাতে যাবে। এ তো জমিদারি ব্যবস্থা ছিল, লেটেল বাহিনী পাঠিয়ে পিঠে চাপকে খাজানা আদায় করে নিয়ে যেত। আমরা এগোচ্ছি না পিছাচ্ছি? তাহলে কি চাই আমরা? 100 দিনের জব কার্ডে শুধু ভাইগুলো কাজ করবে, আমরা কাজ করব না? আমরা জানি না কাজ করতে, আমরা গতর খাটাতে জানি না, আমরা রাজমিস্ত্রির সাথে দোকানদারের কাজ করি না, দাঁত মেরামতির কাজ করি না, তারপর জামা জরির কাজ আমরা করতে পারি না? পারি তো। তাহলে এই তৃণমূল এক কাটটা হয়ে আমাদেরকে ঠিক করতে হবে যে 500 টাকা লক্ষ্মীর ভান্ডারে এক টুকরো রুটিতে সন্তুষ্ট থাকবো নাকি নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পরিবারটা পরিচালনা করার জন্য গোটা রুটি দাবি করবে। গোটা রুটি চাই আমাদের, কাজ করতে চাই, খাটতে চাই, পরিবারটাকে পরিচালনা করতে, গায়ের মগ ঘরের মরদটার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রোজগার করতে চাই, বাচ্চাকে বড় করতে চাই, লেখাপড়া শিখতে চাই, স্কুলের মাস্টারমশাই দিদিমণি হতে চাই। লেকিন বলো ডরতে হ্যাঁ কিস চিজ সে বলো ডরতে হ্যাঁ? ইতনা সারা পুলিশ হ্যায় উন লোগোকে পাস, আমাদের মহিলাদেরকে জেলে ভরে দিল, ছেলেগুলোকে পেটাল। শ্যামলী দি বলে দিয়েছে যে কাকে দেখতে হবে, কাকে বুঝে নেব, ও আপনারা বুঝে নেবেন, কাকে কি করবেন ঠিক করে নেবেন। আমার পেটের ভাত যদি কেউ কাটতে আসে সেই ভাত ফিরে আমার থালাতে নিয়ে আসতে হবে, তার জন্য যা করতে হয় করে নেবেন। কার দায়িত্ব ছিল? কার? সরকারের দায়িত্ব ছিল। 218টা এমএলএ পেয়েছে তৃণমূলের কংগ্রেসটা, 218টা এমএলএ, তার মধ্যে একটা বান্ধবীকে নিয়ে জেলে আছে পার্থ। পাঁচিল এক্সপার্ট, তাই তো? কে বলবো? জীবন কৃষ্ণ কি কি জীবন কৃষ্ণ কি কি করে কেমন করে ও আর পাঁচিল ধরে ঝুলতে থাকে। শিক্ষা পর্ষদের চেয়ারম্যান নদিয়া এমএলএ, কি নাম ওর? মানিক ভট্টাচার্য। বউকে নিয়ে জেলে আছে, বউকে নিয়ে জেলে আছে গণেশ অধিকারী, গণেশ অধিকারী বর্ধমানে নেমেছিলেন নির্মলা সীতারাম কিনতে, খুঁজে পাওয়া যাচ্ছিল না, পালিয়ে গেছিল, কারণ আজ সকালে জীবনেত্রীটা পালিয়েছে ঘর থেকে, ইডির কাছে যায়নি। আর ইডি দাঁতে বুকে ব্যথা হয়ে যায়, পিজি হসপিটালে ভর্তি হয়ে যায়, হয় না? 218টা এমএলএ, 218টা এমএলএ মানুষের প্রতি দায়বদ্ধ হওয়ার কথা ছিল তৃণমূল কংগ্রেসের পার্টিটার, মানুষের থালাতে ভাত তুলে দেবার কাজ ছিল তৃণমূলের পার্টিটার, মানুষের গণতান্ত্রিক অধিকারের প্রতি মানবিক হওয়ার কথা ছিল তৃণমূলের পার্টিটার, আরো বেশি সহ্য শক্তি নিয়ে কাজ করার কথা ছিল তৃণমূলের পার্টিটার। তৃণমূলের পার্টিটার পুলিশকে দিয়ে আর গুন্ডাদেরকে দিয়ে সন্ত্রাস হওয়ার কাজ ছিল না, মানুষ দু হাত উজাড় করে ভোট দিয়েছে।
যে চালায় রাজ্য তোমরা, সেই রাজ্য চালিয়ে আজকে প্রত্যেকটা মানুষ যে তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে চাইছে, আচ্ছা তৃণমূল দেখতে খারাপ বলে কথা বলতে চাইছে তা তো নয়, তৃণমূলের নীতি খারাপ তাই তো কথা বলতে চাইছে। তৃণমূল তো শুধু চোর নয়, আরে চোর তো রাতের অন্ধকারে শীত কেটে লুকিয়ে চুরিয়ে চুরি করে, লুটেরারা দিনের আলোতে দাঁড়িয়ে লাঠির দমে লোকের জিনিস লুট করে নিয়ে যায়, এরা চোর নয়, এরা লুটেরা। তাদেরকে পুলিশকে দিয়ে এরা তুলিয়ে নিচ্ছে, কেস দিচ্ছে, মিথ্যে মামলা দিচ্ছে, গাঁজা কেস দিচ্ছে, পানি কেস দিচ্ছে, আর্মস কেস দিচ্ছে, মার্ডার কেস দিয়ে দিচ্ছে। পুলিশের নাম ছবি সব নথিভুক্ত করে রাখুন, যেহেতু পুলিশ আইন অনুযায়ী মানুষের সাথে থেকে কাজ করতে চাইছে তাদেরকে সহযোগিতা করবো, বলবো তো। আর যে পুলিশ মানুষের টাকায় বেতন নিয়ে তৃণমূলের দালালি করছে তার বিরুদ্ধে রাজনৈতিক আর আইনগত লড়াই তা লড়ে নিতে হবে। গণতন্ত্রের উৎসব, মানুষ ভোট দেবে নিজের পছন্দের পঞ্চায়েত গঠন করবে, সেই পঞ্চায়েতে কি হবে, আপনার বুথে কালভার্ট দরকার আছে, 100 দিনের কাজ দরকার আছে, বাড়ি দরকার আছে, সামনাসামনি একটা কোনো ছোট কারখানা ফ্যাক্টরি তৈরি করে দেবার আছে, একটা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে সেই স্কুলটাকে ফিরে চালু করার আছে, নালীটাকে সাফাই করে দেবার কথা আছে, গরিব লোকের বাড়িতে বিয়ে শাদি হয় ঘরে জায়গা নেই, পাড়াতে একটা কমিউনিটি হল বানিয়ে দিতে হবে, কমিউনিটি ল্যাট্রিন বানিয়ে দিতে হবে, তার জন্য তো পঞ্চায়েত, তার জন্য তো নাকি তৃণমূলের পঞ্চায়েত মেম্বার তিনবার বিড়িটা জ্বালিয়ে তিনবার নিভিয়ে কানে গুঁজে রাখত, আর এখন তৃণমূলের পঞ্চায়েত মেম্বার হয়েছে বলে চারতলা বিল্ডিং পিকেছে আর একটা বাড়ি বানিয়ে নিয়েছে, তার জন্য পঞ্চায়েত। তৃণমূল আবার লিখেছে, এখানে লিখেনি, আমাদের এইসব জায়গাতে লিখেছে যে দুর্নীতিমুক্ত পঞ্চায়েত তৈরি করতে তৃণমূলকে ভোট দাও, মানে চাকার দৌড়ে পালাই তে কুর্থালে বাসা, আর হিন্দি মে এসে বলতে হয় আসমান সে গিরা ওর খজুর মে আটকা, গরু পার করে দিল অনুব্রত, আর তৃণমূলকে ভোট দিতে বলছে দুর্নীতির বিরুদ্ধে, কয়লা চুরি করছে দিদিমণির ভাইপো, আর দুর্নীতির বিরুদ্ধে তৃণমূলকে ভোট দিতে বলছে, তা টেটের চাকরির বিক্রি করে কুন্তল খাতা ভর্তি ডায়েরি ভর্তি ঘুষের টাকার হিসাব লিখে রাখলো, আর বলছে দুর্নীতির বিরুদ্ধে তৃণমূলকে ভোট দাও। পার্থ চ্যাটার্জি সকালবেলা 8,000 টাকা ফল খেয়ে বান্ধবীকে নিয়ে জেলে আছে আর বলছে দুর্নীতির বিরুদ্ধে তৃণমূলকে ভোট দাও, ছোট থেকে বড় সবাই দুর্নীতিতে আছে আর বলছে দুর্নীতির বিরুদ্ধে তৃণমূলকে ভোট দাও, 100 দিনের জব কার্ডের টাকা কারা দুর্নীতি করেছে, কারা কারা করেছে, শুধু ইউসি করেছে, পঞ্চায়েতের অফিসের ভেতরে বসে যে ডেটা এন্ট্রির অপারেটার সে ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার গোলমাল করেনি, বিডিও অফিসের চোখে ছানি পড়েছিল বিডিও সাহেব দেখতে পায়নি, যখন আমি বললাম যে আমার জব কার্ডের টাকা অন্য কেউ তুলে নিচ্ছে, এলাকায় যখন দেওয়াল লিখন হলো, পোস্টারিং হলো, মিছিল হলো, মিটিং হলো, ডিএম সাহেব তার কি চোখে নেতা ধরেছিল, তার কি মুখে কোনো কথা বেরোয় না, সিস্টেমটাকে দুর্নীতিগ্রস্ত করেছে কে, তৃণমূল, কেন, কারণ পঞ্চায়েতটা যদি ওদের হাত ছাড়া হয়ে যায় তাহলে পেটের ভাত জুটবে না, কেন পঞ্চায়েতটা করেই তো পেটের ভাতটা জুটে, গায়ে বকরে খেটে তো খায় না, যারা গায়ে বকরে খেটে খেটে যায় তারা লাল ঝান্ডার মিটিং মিছিলে সমাবেশে জমায়েত হচ্ছে। তাই তৃণমূলের ভাই বন্ধুদের কাছে আমাদের বার্তা, যদি তোমরাও খেটে খেটে চাও, মাথার ঘাম পায়ে ফেলে খেতে চাও, তাহলে ভোট নির্বিঘ্নে নিরাপত্তা সুরক্ষার সাথে করতে দাও, লুট করো না, তুলে দেবার দায়িত্ব লাল ঝান্ডার। তোমার যদি অভ্যাস হয়ে গেছে দালালি করে আর বিনা গায়ে গতরে খেটে খাবার, তাহলে তোমাকে জেল যাওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। এক মাঝে জান যাবে না, কাল কিসনে দেখা হ্যায় কোই নেই জানতা, কাল ক্যা হোগা, সায়ানি জেলে যাবে কিনা, অভিষেক জেলে যাবে কিনা, রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে গাঁজা কেস পানি কেস বাড়িতে লোক পাঠিয়ে খুন করে দেওয়ার পরে নীল সাদা আঁচলটার নিচে কত চোরকে লুকাবে, কত চোরকে লুকাবে, আর ওখানে তো বহু আগের থেকে আমাদের ভাইয়ের খুনিদেরকে লুকিয়ে রেখেছে ওরা। 2011 সালে যেদিনকে রাজ্যের তৃণমূলের নেত্রী মুখ্যমন্ত্রী হলেন, আগে আপকো বিশ্বাস নেই হতা হয় তো কিছু পুলিশ সে পুছ লিজিয়ে, আর অ্যান্ড্রয়েড ফোন ঘুমাকার ডেটা নিকালিয়ে লাল বাজার
নীল সাদা শাড়ি পরে আঁচলটা কোমরে গুঁজে সেদিনকে প্রথম কিবোর্ড থেকে চাবিটা নামিয়ে লালবাজারের লকারটা খুলে দিয়ে দাগি আসামিদেরকে জেল থেকে যে বার করে দিয়েছিল তার নাম রাজ্যের মুখ্যমন্ত্রী। ওই দিন যারা গ্রামে গঞ্জে সমাজ অপরাধী, যারা দু নম্বরই কাজ করে, যারা গুন্ডা বদমাস, যারা মাতাল, যারা রেপিস্ট, যারা মার্ডারার, তারা পাড়াতে ঢোকার জন্য সূর্যের আলোটা কখন ডুবছে তার জন্য অপেক্ষা করত, আর বাড়ির পিছনে দরজা দিয়ে বাড়িতে চুপি চুপি ঢুকত। যবে থেকে রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকারটা এলো তবে থেকে দাগি গুন্ডা আসামিরা বলল এই তো এসেছে বাপের বেটি আমাদের সরকার, তবে থেকে গুন্ডাদের রমরমা হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে। ঠিক আপনাদেরকে করতে হবে, কি চায় আমাদের চাচারা, আমাদের কাকারা বাপজেঠারা কি চায়? ছেলে একটা দেশি মাল, বারোটা দানা আর এক বস্তা বন্দুক বোমা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াক, নাকি একটা মান সম্মান ইজ্জতের সাথে কাজের জায়গা পাক? কি চাক? যদি কাজ চাই তাহলে লাল ঝান্ডা বহু লড়াই আন্দোলন সংগ্রাম করে গায়ের বেকার ছেলেদের জন্য 100 দিনের কাজের স্কিমটাকে আদায় করে এনেছিল আর আইন করেছিল। কেন জানেন? কারণ গায়ে চাষের কাজে আর লাভ হচ্ছিল না, শহরে রাজমিস্ত্রি দোকানদারের সাথে কারখানা ছিল না, কাজ ছিল না। লাস্ট 10 সাল মে তৃণমূল কংগ্রেস কা পার্টি কা ইয়া রেজিম সে 21,000 ছোট বড় মাঝারি কারখানা বন্ধ হয়ে গেছে। স্কুলে, হসপিটালে, হেলথ সেন্টারে, ব্যাংকে, ইঞ্জিনিয়ারে, ডাক্তারে কাজ করার জন্য ঘুষ ছাড়া কাজ নেই, তাহলে বেকার ছেলেরা কোথায় যাবে? শুধু তো বাঁচলো গায়ের 100 দিনের কাজ, গ্যারেন্টি কাজ, আইন। বিজেপির পার্টিটা সেই কাজের টাকাটাও কেটে নিচ্ছে আর ওই স্কিমটা বন্ধ করতে চাইছে। তৃণমূলের পার্টিটা 100 দিনের কাজের টাকার হিসাব দিতে পারছে না, আর বিজেপির পার্টিটা 100 দিনের কাজের স্কিমটা বন্ধ করতে চাইছে। বিজেপির পার্টিটা মিড ডে মিলের খাবার থেকে 180 কোটি টাকা লুট করে নিচ্ছে, আর দেশে বিজেপির পার্টিটা ওরা 100 মিড ডে মিলের স্কিমটা বন্ধ করে দিতে চাইছে। পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের উন্নয়নের জন্য 800 কোটি টাকা খরচ করতে পারেনি, হিসাব দিতে পারেনি তৃণমূল কংগ্রেসের পার্টিটাও, আর দেশে বিজেপির পার্টিটা সংখ্যালঘুদের উন্নয়নের জন্য যে টাকাটা ছিল সেই টাকাটা আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে, সেই স্কিমটাকে বন্ধ করে দিচ্ছে। সবার জন্য বাড়ি তৈরির জন্য একটা লড়াই আন্দোলন করে পশ্চিমবঙ্গের সরকার ঠিক করেছিল যে লাল ঝান্ডা লড়াই করবে আর দিল্লিতে সেটা করবে, তৃণমূল কংগ্রেসের পার্টিটা তার হিসাব দিতে পারছে না, আর দেশের সরকার সেই টাকাটা কেড়ে নিয়ে মোদী, ললিত মোদী, নীরব মোদী, মেহুল চোকসি, আম্বানি, আদানিদের ব্যাংকে ঋণটাকে তারা মুকুব করে দিচ্ছে। তাহলে আপনার টাকা, আমার টাকা, ট্যাক্সের টাকা, জিনিসপত্রের দাম বাড়ছে, ইলেকট্রিকের দাম বেড়েছে, কেরোসিনের দাম বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, শাক সবজি সব জিনিসের দাম বেড়েছে, পেট কেটে ট্যাক্সের টাকা দিচ্ছি, পেট কেটে। ব্যাংকে যেটুকু টাকা জমা আছে সেই টাকাতে সুদ আর দিচ্ছে না দেশের সরকার, তাহলে আমি তো ট্যাক্স দেওয়াতে কোথাও কমি করিনি, তাহলে আমার ট্যাক্সের টাকা আমার উন্নয়নের জন্য কাজে লাগবে না? স্কুল তৈরি হবে না, কালভার তৈরি হবে না, গায়ের 100 দিনের কাজ হবে না, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যারা কাজ করতে পারবে না তাদের জন্য ভাতার কাজ হবে না, শুধুমাত্র 100 দিনের কাজ হবে, এলাকার পরিকাঠামো, সাঁকো, ব্রিজ, রাস্তা, রেল লাইন তৈরি হয়ে কারখানা তৈরি হবে না। এই যে এত এত দক্ষিণ চব্বিশ পরগনায় আমাদের আর কাটটা সব জোয়ান ছেলেমেয়েরা আছে, আমরা কাজ করতে চাই না? কুরবানি গেল বলে তো গাঁয়ের ছেলে ঘরে ফিরেছে, কুরবানি যদি না থাকতো ঘরের ছেলে ঘরে ফিরত? এ তো ভিন রাজ্যে বদল ঘটাতো, কুরবানি ছিল বলে ঘরের ছেলে ঘরে ফিরে ভোটটা দেবে বলে তারা প্রতিজ্ঞা করেছে, লাল ঝান্ডাতে ভোটটা দিয়ে তবে বাইরে যাবে। এরা পরিযায়ী শ্রমিক, এই পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, মরে যাচ্ছে, লাশ নিয়ে আসার জন্য একটা অ্যাম্বুলেন্স জুটছে না। রাজ্যের সরকারটা এমএলএরা মুখ দেখাতে সামনে গাড়ি, পুলিশের পিছনের গাড়ি, গায়ের রাস্তায় ধুলো উড়িয়ে ঢুকে যাচ্ছে, গিয়ে সন্তান হারা মা বাপের পিঠে মাথায় হাত রেখে আহ করে আসছে। কিন্তু আরেকটা ছেলে যে এখনো ভিন রাজ্যে কাজ করছে,
কাকে বলতে পারছে না যে তোমার ওই ছেলেটাকে আমি পশ্চিমবঙ্গে কারখানা তৈরি করে দিয়ে ওই ছেলেটাকে বাড়িতে নিয়ে আসবো। লাস্ট 10 বছরে তৃণমূল কংগ্রেসের পার্টিটা একটা কারখানা বানায়নি। নন্দীগ্রাম সিঙ্গুরে কারখানার শ্মশান যাত্রা শুরু করেছিল, তারপরে মেলা খেলা শিল্প সম্মেলন করে আসার যে শিল্পায়নের গাছটা আমাদেরকে দেখিয়েছিল সেই গাছে নতুন করে একটা কুড়ি একটা পাতা আসেনি। কোথায় বতর খাটাবো, কোথায় খেটে খেতে যায়, মাথা উঁচু করে বাঁচতে চায়, কয়লা চোরগুলোর সাথে কয়লা মাফিয়াগিরি করতে চায় না, বালি মাফিয়াগিরি করতে চায় না, খেতে খেতে চায়। আমার গায়ে বতরে খাটার শক্তি আছে, কে কিনবে আমার শ্রম, কে কিনবে গায়ে বতরে খাটার আমার শক্তি? সরকারকে কিনতে হবে তো, এই জন্য তো ভোট দিয়েছে, এই জন্য তো লাল বাতির গাড়ি দিয়েছে, এই জন্য তো বেতন দি, এই জন্য তো যে গাড়িটাতে চাপে সেই গাড়িটাতে এসি লাগানো আছে, এই জন্য তো কাগজ দিয়েছি, কলম দিয়েছি, দপ্তর দিয়েছি। সরকার আমার শ্রম কিনবে কোথায়? সরকারি কারখানায়, সরকারি কাজের জায়গায়। আমি ভালো বতর খাটাতে পারি না, আমি ভালো পড়াতে পারি, আমি ভালো গান গাইতে পারি, আমি ভালো ছবি তুলতে পারি, আমি কবিতা শেখাতে পারি, আমি নাচ শেখাতে পারি, আমি গান শেখাতে পারি, সেটা আমার শ্রম নয়, সেটা আমার শক্তি নয়? কে এই শক্তির দাম দেবে সরকার যদি না দেয়? সরকার আমার এই শক্তি এই শ্রম কেনার জায়গা করছে করছে না, তাহলে কোথায় যাবো? এই দোকানটাতে হেলপারের কাজ করবো, ওই হোটেলটাতে চায়ের গ্লাস কাপ বাটি ধরে কাজ করবো, মিস্ত্রির সঙ্গে আমি একটা লেবারের কাজ করবো? আচ্ছা করলাম কাজ, করলাম, কালকে যদি এই কাজটা করতে গিয়ে পড়ে গিয়ে আমার পাটা ভেঙে যায়, এই ডেকোরেটার্সের মালিকের এত বড় পুঁজি আছে যে আমার ভাঙা পায়ের শুশ্রূষাও করে দিতে পারবে? নাকি আমার বাড়িতে আমার কাজটা চলে গেলে আমার বাড়ির একটা অন্য লোককে যে কাজ করতে সক্ষম সে কি কাজ করতে পারে তার মতো একটা কাজ ও দিতে পারবে, নাকি ওই হোটেলের মালিক দিতে পারবে, নাকি চাকের মালিক, নাকি ওই দোকানটার মালিক দিতে পারবে? পারবে না, তাহলে তো এটা প্রাইভেট সেক্টর, কারখানা ফ্যাক্টরি প্রাইভেট কোম্পানি, এরা তো যদি আমি কাজ করতে না পারি, আমি যদি অসুস্থ হয়ে যাই, আমার চোখ যদি খারাপ হয়ে যায়, আমি যদি 5টা দিন কামাই করি, আমি যদি 10,000 টাকা অ্যাডভান্স নিই, আমাকে বসে যেতে বলবে। কারখানা যদি ভালো করে না চলে, কারখানার মালিক কারখানার গেটে খোলা দিয়ে চলে যাবে, অন্য একটা কারখানা আছে সেইটা চালাবে। সরকার এই বেসরকারি কারখানা দোকান হোটেল ট্রাকের মালিকদেরকে বলছে যে তোমার ট্রাকে তোমার হোটেলে তোমার দোকানে তোমার কারখানাতে ওই ব্লকের ওই ছেলেটা কাজ করে ও মাতার ঘাম পায় ফেলে তোমার লাভ করার জন্য কাজ করেছিল, আজ তো কাজ করতে পারছে না, তার দায়িত্ব তোমাকে নিতে হবে। সরকার এমএলএ ডিএম বিডিও পঞ্চায়েতের প্রধান পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চায়েতের জেলা পরিষদের সভাধিপতি এই বিষয়ে একটা কথা বলছে না কেন? কারণ গোটা রাজ্যটাকে একটা সস্তার শ্রমের বাজার তৈরি করে দিতে চাইছে, যাতে বড় লোকরা পুঁজিপতিরা জমিদার জোরদাররা সস্তাতে বেলা হয়ে গেলে যেমন মেটিয়ে যাওয়া শাকের দাম কমে যায়, বেলা হয়ে গেলে একটু ঢিলে হয়ে যাওয়া বেগুনের দাম যেমন কমে যায়, বেলা হয়ে গেলে হাটে যে ছোট মাছটা বিক্রি হচ্ছিল তার পেটটা যেমন তৎকাত করে সেটা যেমন কম দামে হাটের দোকানে ছেড়ে দেয়, ঠিক তেমনই এই রাজ্যের বেকার ছেলে মেয়েদের শ্রমটাকে সস্তার হাটে বিক্রি করতে রাজ্যের সরকার আর দেশের সরকারটা বাধ্য করছে। লড়াইটা তার বিরুদ্ধে, বোমের বিরুদ্ধে বোম ছোড়ার লড়াই নয়, দাঙ্গের বিরুদ্ধে দাম ধরার লড়াই নয়, খুনের বিরুদ্ধে খুনের লড়াই নয়। কারা পরিচালনা করতে পারবে বেকারদের কাজের দাবিতে এই পঞ্চায়েত?
তারা পরিচালনা করতে পারবে? গরিব লোকের মাথার উপরে ছাপটা তৈরি করে দেওয়ার জন্য এই পঞ্চায়েত তারা পরিচালনা করতে পারবে? জিনিসপত্রের দাম কমানোর জন্য যাদের পলিসি ঠিক আছে, গরিব মানুষের সাহসকে ভয় পায়, মেহনতি মানুষের সাহসকে ভয় পায়। তাই আজ মেহনতি মানুষ যুক্ত হয়েছে আর তারা সাহস করে নমিনেশন করেছে। তৃণমূল কত দেড় বছর আগে পর্যন্ত দজ বাজিয়ে ডিজে বাজিয়ে বলছিল না, খেলা হবে খেলা হবে, দিক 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 খেলা হবে বলছিল না, এই ভোটে একবার বলছে না খেলা হবে, একবার বলছে না। কেন খেলতে নেমেছিল? ফার্স্ট বলে পূর্ব বর্ধমানের বর্ষণ, পশ্চিম বর্ধমানের বারাবলী, মুর্শিদাবাদের ডোমকল রানীনগর আর আপনার জেলার ভাঙড়, তৃণমূলকে ফার্স্ট বলে বল। পুলিশ এখন ছাতা ধরে আছে তৃণমূলের মাথার উপরে, বলছে দাদা আমার ভিজে যাব। তার জন্য ওই দাদাকে তুমি আর বাঁচাতে পারবে না, যতই স্যালুট করো ওই দাদা টুপে আবার গরিব মানুষের রক্ত ঘামে। লড়াইটা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের, তাদের ভবিষ্যৎটা কি হবে তার জন্য লড়াই। লড়বেন তো? ভয় পাবেন? তোমরা যদি ভয় পেয়ে যাও, আমাদের দিদিদেরকে বলছি এখানে চিৎকার করে বলার দরকার নেই যে আমরা লড়ে যাব। মায়ের কোল থেকে যখন বাচ্চাকে ছিনিয়ে নিতে আসে না, তখন যদি গরুকে খুঁটাতে বেঁধেও রাখে তো সেই গরু কিন্তু পাগা ছিঁড়ে যে গরুকে নিয়ে যায় অবলা জীব, ও তো পশু, ও যদি করতে পারে তাহলে পশ্চিমবঙ্গের মায়ের কোল যারা খালি করে দিচ্ছে তাদেরকে গুটাতে পারবে না? তোমরা করতে পারবে না? সন্ত্রাস চালাচ্ছে পুলিশ এবং রাজ্যের সরকার একসাথে মিলিতভাবে, এটা কোনো রাজনৈতিক হিংসা নয়, কোনো রাজনৈতিক হিংসা নয়, এটা রাষ্ট্রীয় সন্ত্রাস। আর এই সন্ত্রাসের মোকাবিলা একমাত্র করতে পারে গরিব মেহনতি মানুষ। আর গরিব মেহনতি মানুষের সামনে সারিতে দাঁড়িয়ে থাকে লাল ঝান্ডা, যারা এখানে আছে তারা লড়বে, মাথা ফাটলে ফাটবে, জেলে যেতে হলে যাবে, কিন্তু 1 ইঞ্চি জমি কেউ ছেড়ে দেবে না। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, দাঁড়িয়ে থাকুন, দাঁতের সাথে দাঁড়িয়ে থাকুন, সাহসের সাথে দাঁড়িয়ে থাকুন। আর তৃণমূল এখন বলছে নমিনেশন তো করে নিয়েছিস, ভোটও বোধহয় তোরা করে নিবি, কিন্তু আমি কাউন্টিংটা আটকে নেবো বলছে না, ভোট দিয়ে তুই করবি, কাউন্টিং এ তো আমিই দেখে নেবো বুঝে নেবো। গায়ে আমাদের কথা আছে, ছোট ছিলাম পাড়াতে মারপিট দেখতাম, একটা রোগা পাতলা লোক একটা মোটা লোক বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে পিটাবে, তখন বলছে দেখ তুই আমাকে মারলি মারলি, আমাকে গাল দিলি দিলি, আমার বাপকে গাল দিবি না। তখন বলছে অমুকের বেটা তোকে এই করে, বলছে আমার বাপকে গাল দিলি দিলি, আমার দাদুকে গাল দিবি না। দাদুকেও গাল দিয়েছে, যে যা করেছিস করেছিস, আমাকে মারবি না, মেরেছে তারপরে ঠেলেও ঠেলে দিয়েছে। তখন বলছে তুই মারলি মারলি, আমাকে ঠেললি কেন, বল বল কেন ঠেললি, মানে পারছে না তো, গাল খেয়েছে মার খেয়েছে পড়ে গেছে। তৃণমূলের পার্টিটা গুন্ডাকে পুলিশকে সাথে দাঁড় করিয়েও লাল ঝাড়নার নেতৃত্বে 100 দিনের কাজ আবাস যোজনার ঘর, গরিব মানুষের চাকরি,
বাচ্চাদের মিড ডে মিল স্কুলের মাস্টারদের চাকরির জন্য যে লড়াই সেই লড়াইকে ওরা আটকাতে পারেনি। ব্যারিকেড ভেঙেছি আমরা, পুলিশের মার খেয়েছি আমরা, জেলে গেছে আমাদের কমরেডরা, খুন হয়েছে আমাদের কমরেডরা। হ্যাঁ আমরা ভাঙতে জানি, ভেঙেছি পুলিশের ব্যারিকেড ভেঙেছি, তৃণমূলের মনোবল ভেঙেছি, গরিব মানুষের যে ভয় ছিল সেই ভয় ভেঙেছি, ভাঙতে আমরা জানি। কিন্তু আমরা এবারে গড়তেও জানি, গড়তে চাই, তাই মানুষের পর্যায়ে চলতে চাইছি। আপনাদের সাহস, আপনাদের সাহায্য, আপনাদের অংশগ্রহণ লাগবে। সেই সাহায্য সহযোগিতা আর অংশগ্রহণের মাধ্যমে মানুষের পঞ্চায়েত তৈরি করতে, নিজের ভোট নিজে দেওয়ার জন্য বুথ